পুরো চমু লাগছে, আমি পুরো হেয়ার স্টাইলে। ঠিক সোজা হয়ে বসো, পিঠ স্ট্রেট। ঠিক আছে, রেডি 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 3 2 1 হে গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল Nomnom. আমি গান গেয়ে দিয়েছি। সো ইয়েস, আমরা আবার চলে এসেছি আর একটা ফুড চ্যালেঞ্জ নিয়ে। তো দেখতেই পাচ্ছ সুন্দর সাদা শাড়ি আর ও সাদা পাঞ্জাবি পরে বসে আছে, বিকজ আজকে সরস্বতী পুজো, তাই জন্য। বাট হ্যাপি সরস্বতী পূজা এখানে উইশ করবো না, সেটা সরস্বতীর ব্লগে আই থিঙ্ক তোমাদেরকে উইশ করেছি, আমি মনেও নেই সেটা। কারণ উইশ করবো না, কারণ এই ব্লগটা কবে এডিট হবে আর কবে রিলিজ হবে জানি না। দিওয়ালি পুরো ফ্লপ হয়েছিল, তা তো আমরা বলে দিই। যাই হোক, তাই জন্য এখানে উইশ করছি না আর। আচ্ছা ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ সামনে কি রয়েছে, আমাদের খুব ফেভারিট চিকেন রোল এখানে রয়েছে। তো আজকে এটা দিয়েই আমরা চ্যালেঞ্জ করব, বাকিটা যেমন ঘুটু বলে ঘুটুই বলবে। ওকে, তো রুলস হচ্ছে, তো আমরা আজকে 2 মিনিটসের টাইমিং রাখবো, যেটা মোমো চ্যালেঞ্জে ফেল হয়ে গেছিলো টোটালি। সো আমাদের কাছে দুটো রোল আছে, চিকেন রোল। আমাদের 2 মিনিটসে দুটো রোল শেষ করতে হবে। যদি না শেষ করতে পারে তাহলে জানতে পানিশমেন্ট তো আছে, সারপ্রাইজ পানিশমেন্ট, ইয়েস, যেটা আমরা জানি কিন্তু তোমরা জানো না। ইয়া এবারে আমরা প্ল্যান করেই বসেছি। হ্যাঁ, আমরা বারে বারে এটা বলতে ভুলে যাই। আমরা এডিটিং এর টাইমে মনে করি যে আমরা তো জানি, না না, অনেক সময় তো আমরা যেমন সোনাকা কি যেটা ছিল ফোনে, সেটা তো ওইটা যেমন টোটালি আনস্ক্রিপ্টেড ছিল। আমরা হঠাৎ করে মাথায় এসেছে যে না এরকম একটা কিছু করি। যাই হোক, তো আমরা জানি আমরা কি পানিশমেন্ট পাবো। তো দেখা যাক, আমি চাই যাতে আমিই জিতি। সো এখানে টাইমারটা 2 মিনিটসে সেট করে দেওয়া হবে। তো এখানে আমরা, আমার বন্ধু পৌশালী এখানে রয়েছে ব্যাকগ্রাউন্ডে, যে কিনা ভিডিওতে আসবে না, তো ওর ফোনটা আমরা ইউজ করব টাইমারটা দেখানোর জন্য। তো আর কথা বাড়াবো না, লেটস গেট স্টার্টেড। 10 মিনিটস না, এটাকে 0 করো। ও 10 মিনিটস বলছি আমি, 2 মিনিটস। 10 মিনিটে আমার খেয়ে ঢেকুর তুলে অজব হয়ে যাবে। 10 মিনিট। সো এখানে আমরা 2 মিনিটসটা সেট করে নিয়েছি। দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ দেখা যাচ্ছে। তো এখানে 2 মিনিট সেট করে নিয়েছি। উল্টো দেখা এটা, হ্যাঁ উল্টো তো অবভিয়াসলি দেখা যাবে। তো এখানে আমরা স্টার্ট করব, খাওয়াটা স্টার্ট করব। এটাকে স্টার্টটা টিপে খাওয়াটা স্টার্ট করব। ঠিক আছে, চলো স্টার্টটা তুমি করো। এটা আগে তো না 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 না, ওসব হবে না, চলো রাখো। আরে আমি ছুলে নি না, ছুলতে ফুলতে হবে না, ওসব ছোলা হয় না, এটা পেঁয়াজ নয়। গুড়ি গুড়ি ছিঁড়বে খাবে, নাহলে মস্তি আসবে কোথা থেকে। 1 2 3। এই আপনি খা। আর 1 মিনিট বাকি। শেষ করতে হবে।
তোমার ভয় আছে। দুজনের মুখে আছে। এটা ড্র। এত খাটলাম কিসের জন্য? না, টুইস্টটা তো বলিনি। আবার ড্র হয়েছে, মজা আসে থোড়ি, ভিডিও বানাচ্ছি, এত খাটলাম, আপনারা এত ইয়ে করে দেখলেন, হবে থোড়ি। আমাদের দুজনেই পানিশমেন্ট খেতে হবে। ড্র করলো শুধু শুধু, কি দরকার ছিল? আমি খুব খুশি হয়েছি ড্র করে, মানে আমি আজকে আমার ইয়েই ছিল যে আমি হারবো না। লাভ নেই, আমাদের দুজনকেই খেতে হবে আজকে। চিলি সসের মধ্যে গোলমরিচ দিয়ে খেতে হবে। অল্প অল্প, হ্যাঁ দেখো, 1 চামচ সস আর একটা গোলমরিচ, ফাইন। প্রথমে কে? খেতে যখন হবে খেয়ে নি। প্রথমে কে? ইস, রোলটাও তো রাখা যাবে না। আমি ভাবলাম, আমি আবার বলছি যে ইস একটু রোল রেখে দিলে ভালো হতো, এটাকে রোলটা খেতাম। চলো আগে কে? স্টোন পেপার সিজার, স্টোন পেপার সিজার কাট। ঠিক আছে, চলো। দুজনকেই তো খেতে হবে। ব্যাস, আরে কত দিলে? আমাকেও তো দেবে। তো তুমি তো ভালোবাসো। এই যে पकड़िए उसके ऊपर एक काला मिहिदाना। এবার জল খেতে পারবো তো? খেয়ে এই যে, না খেয়েই না, 5 সেকেন্ড দাঁড়াতে হবে। কা কা আমার জলটা রেডি রাখো, মার মেরে শেষ করবো কিন্তু। দেখ, সামনে নিয়ে আসো। পিজা টপিং দিলাম, আমি খুলে রাখছি। তাড়াতাড়ি গুনবে, তাড়াতাড়ি গুনবে। হবো? 1 2 3। One, 2, 3. ওই 1 2 3 4 4.5 4.5 2 4.5 3 4.5 5 না, মুখে সেভ করে রেখেছিল। চালাক নাম্বার 1। বাবা, এটা দিন নাক দিয়ে জল। ও ওকে, আই আন্দাজ। এবার তোমার বাড়ি। আগে একটু এটা চামচটাকে একটু ধুয়ে নাও। এই একটাই দেবো? আমার বুকটা জ্বলে যাচ্ছে। ওরে বাবা, এতটা? ব্যাস, এই যে আমার সেমি অ্যামাউন্ট, কিন্তু এই পড়ে যাবে এরকম বেঁকিয়ে। জল রেডি রাখো। জল ইজ রেডি। ঢাকনা খোল। দাঁড়াও, আগে 5 সেকেন্ড গুনতে হবে তো। 1 2 3। 1 2 3 4 4 4 10 সেকেন্ড গুনো। 5 6 एक दिन बीत जाएगा। 7
8 9 9 পরে কি আসে? 1 0 10 ঠিক আছে না তুমি জিতে গেছো। হেরেছে দুজনেই। স্পাইসি নুডল খেয়ে যে নাচছে তার থেকে আর কি এক্সপেক্ট করতে পারি? আমার গলাটা এখানটা জ্বলে যাচ্ছে। ওকে, আজকে রোল খেলাম, দুজনেই হারলাম, আই মিন ড্র হয়েছে। ড্র হয়েছে। হ্যাঁ, তো জানোই কি বলতে হবে, কি করতে হবে, কি করতে বলতে হবে। কিছু হবে না, না, লিখতে না, হবে, আমরা বলবো, তোমরা কমেন্টে করবে। লিখতে হবে। ইয়েস। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আছো চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করো, দিও, প্লিজ। আমাদের খুব ভালো লাগবে। আর খুব ভালো লাগবে, এটা মোটিভেশন হ্যাঁ, পাবো, একদম মোটিভেশন পাবো, যেটা কিনা মোটিভেশন, যেটা কিনা খুব প্রয়োজন আমাদের, ইউ নো। আর একটা সুন্দর একটা লাইক, लाइक प्लीज, अंगूठा मत दिखाना पर लाइक जरूर देना। जरूर दिखाना, दिखाना नहीं, देना, देना पड़ेगा ना। হ্যাঁ দেনা। তো আজকের ভিডিওটা তাহলে এই অবধি থাকলো, Yes. আবার খুব তাড়াতাড়ি ফিরবো একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, বা একটা রেসিপি ভিডিও নিয়ে, বা একটা ভ্লগ নিয়ে, ইয়েস, যা কিছু একটা নিয়ে আমরা ফিরে আসবো, নিশ্চয়ই কারণ আমাদের ফিরে আসবো। কাজই ওইটা। হ্যাঁ। সো তোমরা সবাই স্টে টিউন। ইয়েস।